প্রতিদিন রাজধানী ঢাকার হর্ন আপনার কানের কতটা 12টা বাজাচ্ছে তার কোনো ধারণা আছে? আপনি কি জানেন ঢাকার রাস্তায় বের হলে প্রতি মিনিটে কতবার হর্নের শব্দ আপনার কানে আঘাত করে? এতে কতটুকু ক্ষতি হচ্ছে আপনার? এ নিয়ে গবেষণা কি বলছে? আজকের ভিডিওতে থাকছে এসব কিছুই। নগরবাসীরা কতটুকু শব্দ দূষণের ঝুঁকিতে আছে, চলুন কিছু গবেষণা রিপোর্ট ঘেঁটে জানার চেষ্টা করি। রাজধানীতে মাত্রা ছাড়িয়েছে শব্দ দূষণ কমছে না, শব্দ দূষণ বাড়ছে। শব্দ দূষণের 56 থেকে 60 ভাগই হয় গাড়ির হর্ন থেকে। শুধু রাজধানী ঢাকার কথা বলতে গেলে চোখ কপালে উঠতে পারে। নাক কান গলা ইনস্টিটিউটের এক গবেষণা রিপোর্ট বলছে রাজধানীতে 1.5 মিলিয়নেরও বেশি মানুষ প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে হর্নের কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে। শ্রবণ শক্তি হারাচ্ছে বছরে 2600 মানুষ। মাতৃগর্ভ থেকেও প্রতি বছর বধির হয়ে জন্ম নিচ্ছে 2500-এরও বেশি শিশু। এবারের তথ্যগুলো শুনে আটকে উঠতে পারেন। ঢাকার 70টি পয়েন্টের বেশি হর্ন বাজে, প্রতি মিনিটে 1000-এরও বেশি। এরই মধ্যে সবার উপরে আছে ফার্মগেট। ভয়ানক বিষয় হচ্ছে আইন করে নিষিদ্ধ করা হাইড্রোলিক হর্ন বাজিয়ে রাস্তা দাপিয়ে বেড়াচ্ছে গাড়িগুলো। আমদানি নিষিদ্ধ থাকলেও ঢাকার যত্রতত্র মিলে এই হাইড্রোলিক হর্ন। বারডেমের একটি গবেষণায় বলা হয়েছে রাজধানী ঢাকার 60% মানুষ থাকেন ব্যস্ত সড়কের পাশের বিল্ডিং বা অ্যাপার্টমেন্টে। নিয়মিত হর্নের যন্ত্রণায় তাদের মধ্যে 40% মানুষই কানে কম শোনেন, যা হয়তো তারা নিজেরাও জানেন না। জার্নাল অব এনভায়রনমেন্ট অ্যান্ড পাবলিক হেলথের আরেকটি রিপোর্টে বলা হয়েছে হর্নের কারণে ঢাকার 25% মানুষের ভালো ঘুম হয় না। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় একজন মানুষ 40 ডেসিবেল শব্দে কথা বলে আর সহ্য করতে পারে 70 ডেসিবেল মাত্রার শব্দ। সে বিষয়টি মাথায় রেখে বিশ্ব স্বাস্থ্য সংস্থা ব্যস্ত শহরগুলোতে পিক আওয়ারে গাড়ির হর্নের সর্বোচ্চ মাত্রা 55 ডেসিবেল রাখার পরামর্শ দেয়, কিন্তু ঢাকায় পিক আওয়ারে শব্দের মাত্রা ছাড়িয়ে যায় 85 ডেসিবেল। ক্ষেত্রে বিশেষে তা কখনো কখনো 115 ডেসিবেলও ছাড়ায়, যা একজন মানুষের কানের সহ্য ক্ষমতার দ্বিগুণেরও বেশি। শিশুদের জন্য এই অভিজ্ঞতা আরও ভয়ানক। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে 60 ডেসিবেল মাত্রার শব্দ মানুষকে সাময়িকভাবে এবং 100 ডেসিবেল মাত্রার শব্দ সম্পূর্ণভাবে বধির করে দিতে পারে। এত সব ঝুঁকি কি আমরা আদৌ পরোয়া করছি? শব্দ দূষণ নিয়ন্ত্রণ রাখতে না পারার পিছনে একটি কারণ অধিক জনসংখ্যা। পরিসংখ্যান অনুসারে ঢাকার প্রতি বর্গ কিলোমিটারে প্রায় 48,000 মানুষ বসবাস করে। বিপুল এই মানুষের চলাচলের জন্য যানবাহনেরও প্রয়োজন, আর ছোট শহরে অধিক যানবাহনের কারণে শব্দ দূষণ কমছে না। বিআরটিএর হিসাব অনুযায়ী বাংলাদেশে আরও 3 বছর আগেই রেজিস্টার্ড গাড়ির সংখ্যা 40 লাখ ছাড়িয়েছে। রাস্তায় গাড়ির সংখ্যা বেশি হওয়ায় ব্যস্ত সময়ে ঢাকায় প্রায় প্রতিটি সিগন্যালে দীর্ঘ যানজট লেগেই থাকে, আর দীর্ঘ সময় যানজটে বসে থেকে বিরক্ত হয়ে অযাচিত হর্ন বাজান চালকেরা। কার আগে কে যাবেন, এই প্রতিযোগিতায় নেমে ভাঙেন ট্রাফিক আইন। আইনের কথায় যখন আসলাম, তখন হর্ন নিয়ে বাংলাদেশের আইনে কি আছে তা একটু বলি। 1983 সালের মোটরযান আইনে হাইড্রোলিক হর্ন ব্যবহার করলে জরিমানা হবে 100 টাকা। মানে আইন ভাঙলে আপনাকে দিতে হবে বর্তমান বাজারে 1 কেজি সবজির সমান দামের অর্থদণ্ড। বর্তমান প্রেক্ষাপটে আইনটি অনেক পুরনো, কারণ এখন সবাই হাইড্রোলিক হর্ন ব্যবহার করছে। তাহলে বলুন এর প্রয়োগটা করবেন কিভাবে? শব্দ দূষণ নিয়ন্ত্রণ বিধিমালা 2006-এ বলা হয়েছে অনুমতি ছাড়া জোরে জোরে শব্দ করলে শাস্তি আছে। প্রথমবার 1 মাসের জেল বা 5,000 টাকা জরিমানা কিংবা দুটোই। এক ব্যক্তি দ্বিতীয়বার আইন ভাঙলে 6 মাসের জেল বা 10,000 টাকা জরিমানা কিংবা দুটোই। সবই বুঝলাম, কিন্তু চ্যালেঞ্জটা প্রয়োগের বেলায়। পুরনো আইনের কথা বাদ 2018 সালের রোড ট্রান্সপোর্ট অ্যাক্টের 88 ধারাতেও হর্ন বাজিয়ে শব্দ দূষণ করলে 3 মাসের কারাদণ্ড বা 10,000 টাকা কিংবা দুটো শাস্তি হতে পারে। আইনে সুনির্দিষ্ট ব্যাখ্যা না থাকায় এর প্রয়োগ নিয়েও অনেকে প্রশ্ন তোলেন। চলুন এবার বিদেশ থেকে ঘুরে আসি, জেনে নেই জ্যাম থেকে বাঁচতে তারা কি কি ব্যবস্থা রেখেছেন।
যানবাহনের শহরখ্যাত লন্ডন শহরটিতে যেমন ঘনবসতি রয়েছে, তেমনি যানবাহনের পরিমাণও অনেক, কিন্তু সার্বিক চিত্রটা ঢাকার ঠিক উল্টো। পরিকল্পিত নগরায়ন, 4 তলা বিশিষ্ট আন্ডারগ্রাউন্ড মেট্রো রেল, ইন্টারসেকশনগুলোতে আন্ডারগ্রাউন্ড লাইন করে দেওয়ার কারণে কোনো ধরনের যানজট বা ট্রাফিক সিগন্যাল ছাড়াই যাতায়াত করতে পারছে লন্ডনের মানুষ। যেখানে যানজট নেই সেখানে হর্ন বাজানোর বিষয়টিও নেই। তাছাড়া হর্ন বাজানোকে অনেকে গালির সাথে তুলনা করে সেখানকার মানুষ। তুরস্কের আঙ্কারা শহরের চিত্রও একই। মানুষের সংখ্যা অনেক, নেই মেট্রো রেল, রয়েছে বিপুল পরিমাণে প্রাইভেট কার, তারপরও নেই যানজট কিংবা হর্ন। সম্পূর্ণ সিগন্যাল বাতির নির্দেশনায় চলছে ট্রাফিক নিয়ন্ত্রণ। শুধু শহরের প্রধান প্রধান সংযোগ সড়কগুলোতে সিগন্যাল এড়াতে মাটির নিচে টানেল করে দেয়া হয়েছে। এতে কোনো ধরনের সিগন্যাল ছাড়াই আন্ডারগ্রাউন্ড সড়ক ব্যবহার করে গন্তব্যে পৌঁছানো যাচ্ছে মুহূর্তেই। এভাবে বেশিরভাগ উন্নত দেশেই জনসংখ্যা আর গাড়ির চাপ সঠিক ব্যবস্থাপনার মাধ্যমে নিয়ন্ত্রণ রেখে হর্ন ব্যবহার কমিয়ে এনেছে। এবার জেনে নেওয়া যাক হর্ন নিয়ে চিকিৎসকরা কি বলেন। তাদের মতে দীর্ঘদিন অতিরিক্ত শব্দ কানের ভিতরের পর্দাকে ক্ষতিগ্রস্ত করে, কমতে থাকে শ্রবণ শক্তি। অনেকে অবশ্য টেরও পান না বিষয়টি। এ তো গেল শ্রবণ শক্তি কমে যাওয়ার বিষয়। এবার আসি অতিরিক্ত শব্দ কিভাবে হৃদরোগের ঝুঁকি বাড়ায়। চিকিৎসা বিজ্ঞান বলছে উচ্চমাত্রার শব্দ মানুষের শরীরে অ্যাড্রেনালিন হরমোনের মাত্রা বাড়িয়ে দেয়। এতে শরীরে রক্তচাপ ও হার্টবিট বাড়তে থাকে, ফলে রক্ত জমাট বেঁধে স্ট্রোক ও হার্ট অ্যাটাকের আশঙ্কা বেড়ে যায়। হাইড্রোলিক হর্নের ব্যবহার বন্ধ করা গেলে হয়তো বিশ্বের দীর্ঘ শব্দ দূষণের নগরী হিসেবে ঢাকার যে দুর্নাম তা কিছুটা হলেও ঘুচবে। পাশাপাশি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় ও হাসপাতালের মতো হর্ন নিষিদ্ধ এলাকাগুলোতেও আইনের সঠিক প্রয়োগ দরকার। এতদিনের অভিজ্ঞতায় এটা বোঝা গেছে, জেল জরিমানা করে হর্ন বাজানো পুরোপুরি বন্ধ করা অসম্ভব। এজন্য সচেতনতার বিকল্প নেই। সত্যটা হলো সমাধান আপনার হাতেই। আগামী প্রজন্মের জন্য শব্দ দূষণমুক্ত সুন্দর দেশ গড়তে পারেন আপনি নিজেই। চলুন হর্ন ব্যবহারে সতর্ক হই, ঢাকার শব্দ দূষণকে ঢেকে দিই সচেতনতার চাদরে। সবাইকে ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন।